হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুইট সং ব্লগ। বলো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আমি আজকে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করছি। রুটি আর সুজি মা রান্না করলো। আমি আটা মেখে রুটিটা বেলে দিলাম, মা সেঁকে নিল। আর বাবা কাজে চলে গিয়েছে, সময় একটু বাজারে গিয়েছে। তো যাই হোক, আজকে আমাদের দুপুরে বিকেলের দিকে একটু কলকাতা যাওয়ার প্ল্যান আছে, একটু শপিং করতে লেক টাউনে যাব। আমি শপিং খুব একটা করব তা নয়, আমি আর সোম আর মৌসুমদা বলে একজন দাদা আছে, সেই শপিং করবে বলে যাবে। যেহেতু আমরা বললাম যে আমরা সবাই বেড়াতে যাব, তো মৌসুমদা বলছে চল এখান থেকে না কিনে চল লেক টাউনে যাই। তো মৌসুমদারই গাড়ি আছে, তো ওর সাথে আমরা বিকেলে বেরোবো, আমি আর সোম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। আর আমি তোমাদেরকে ভিডিওতে সবটাই শেয়ার করব। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর আশা করছি তোমরাও খুব এনজয় করছো আমার সঙ্গেও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। আর আমি এখন ব্রেকফাস্ট করে যাব স্নান করতে, স্নান করে পুজো করব, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো করতে দেরি হবে, সেই জন্য আগে স্নান করে যাব পুজো করতে। তারপরে এসে মার কি কাটাকুটি আছে সেটা রান্না করে নেবো। মাই রান্না করবে, দিদিভাই আছে, দিদিভাইও হেল্প করছে মাকে, ও পুঁই শাক কাটছে। তো সেই জন্য আমি পুঁই শাক কেটে নিই, তারপরে আমি যেটা কাটার বাকি থাকবে সেটা কেটে দেবো। কেটে দিয়ে আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। আমি এতগুলো কাজ করে নিয়ে যখন রেডি হয়ে বেরোবো তখন তোমাদের সাথে দেখা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আমি বসে আছি এখন। এবার সোম বলছে কিছু লাগেজগুলো গুছিয়ে নাও, যেহেতু ডেটটা খুব এগিয়ে এসছে, জন্য আমি একটু নিজেদের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। সোমের ব্যাগটা গুছিয়ে নিলাম, তারপরে আমি এবার আমার ব্যাগটাকে গোছাচ্ছি। তো দেখি যেগুলো মনে পড়ছে আস্তে আস্তে গোছাচ্ছি, যেমন গামছা, ব্রাশ, পেস্ট, সমস্ত কিছুই গুছিয়ে নিতে হয়, না হলে ভুলে যাব। তারপরে ওষুধ, কিছু কিছু জিনিস আছে যেগুলো না নিলে খুব অসুবিধায় পড়তে হয়, যেমন মেডিসিন, যাই বলো, সেগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। কারণ মোজা, যেহেতু আমরা ঠান্ডার দিকে যাচ্ছি, সেই জন্য শীতের জিনিসপত্রগুলো আরও বেশি নিতে হচ্ছে, সেই জন্য আরও লাগেজটা যেন বেশি হয়ে যাচ্ছে, না হলে আমি আর সোম ট্রলিতেই আমাদের লাগেজ হয়ে যায়। তো যাই হোক, বসে গুছিয়ে নিলাম লাগেজ গুছিয়ে, খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। এবার নেবো একটুখানি রেস্ট নিয়েই তারপরে রেডি হব। তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার রেডি হয়ে বেরোবো তারপরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। আমার আপাতত ব্যাগটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এমনি পাহাড়ি এলাকায় গেলে তো ঠান্ডার জিনিস নিতেই হয়, সেই জন্য লাগেজটা আরও বেশি হয়। তো অতিরিক্ত লাগেজ নিয়ে বহন করাটাও একটা চাপের হয়ে যায়, সেই জন্য আমি চাইছি যতটা কম লাগেজে নিয়ে যাওয়া যায়। সেই জন্য আমি সোমের একটা ব্যাগ করে নিয়েছি, আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাস এই দুটোই ব্যাগ হবে। আর একটা খাবারের ব্যাগ হবে, যাতে জলের বোতল, এমনি শুকনো খাবার, যেটা আমি টিফিন করে ডিনার নিয়ে যাব। তো সেই জন্য আমি সেগুলো গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। তো গুছিয়ে গাছিয়ে নিয়ে বেরোবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু গাড়িতে বসে গিয়েছি। আর তোমাদেরকে বলে রাখি, এইটা হচ্ছে মৌসুমদা যে ড্রাইভ করছে। তো ওর জন্যই যাওয়া আর কি। আর বলে রাখি, ওর যে গার্লফ্রেন্ড, তার আজকে জন্মদিন আছে, তো জন্মদিনের ট্রিটও দেবে, সেই জন্যই আমাদেরকে আরও নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের তো সবটাই দেখাবো ভিডিওতে, তোমরা দেখতে থাকো। তো আমরা প্রায় হাফ রাস্তা মতো চলে এসেছি। ওইখানে আমি আছি, সোম আছে, আর সামনে আছে বাকি ভাইদা বলে একজন দাদা, আর মৌসুমদা। আমরা এই চারজন যাচ্ছি হুশিয়ার থেকে। কলকাতা থেকে মৌসুমদার গার্লফ্রেন্ড যাবে। তো আমরা
বেরিয়ে গিয়েছি। দেখো আমরা কিন্তু প্রায় হাফ রাস্তা চলে এসেছি, মানে আমাদের হাড়োয়া প্রায় চলে এসেছি। তো এইটা হাড়োয়ার বাজার। তো এখান থেকে আমরা আর বেশিক্ষণ লাগবে বলে মনে হয় না, 30 থেকে 35 মিনিট মতো লাগবে লেক টাউন পৌঁছাতে এখান থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো ঝিল মতো আছে, এই যে রাস্তার ধারে ঝিলগুলো আমার যে এত সুন্দর লাগে কাউকে বলে বোঝানোর মতো না। আর প্রচুর প্রচুর পাট চাষ হয়েছে এখন, যেহেতু এখন বর্ষার সময় পাটটাই বেশি চাষ হয়, সেই জন্য দেখো যেদিকে তাকাবেই পাট চাষ হয়েছে। দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এখানে দেখো ইটভাটার থেকে তো মানে ইটভাটার চারিপাশটা তো বেশ ফাঁকা হয়, বেশ ভালোই লাগে গরমের মধ্যে। এখানে হাওয়া, তারপরে বেশ সুন্দর প্রাকৃতিক হাওয়াও পাওয়া যায়। তো গল্প করতে করতে চলো চলে এসেছি প্রায় লেক টাউনে। তো লেক টাউনে আমরা ঢুকছি, এটা ঢোকার মুখে দেখো ওভার ব্রিজ। তো আমরা প্রায় চলে এসেছি লেক টাউনে। তো চলো, তো আমি নেমে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এখানে প্রথমে যাব সেন্ট্রালে। তো চলো আমরা সেন্ট্রালে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সেন্ট্রালে আমি, মেঘা, সোম আর মৌসুমদা ঢুকেছি। তো সেন্ট্রাল প্রায় 8টা বাজে, 8টা সাড়ে 8টা বাজে। সেন্ট্রাল প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, আর খুব একটা জিনিস দেখেও পছন্দ হচ্ছিল না। আমি একটু ঘুরে ঘুরে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম সব, মানে দেখে শুনে, মানে গার্বেজ যেমন স্তূপ করা থাকে সেরকম একটা জামা কাপড়ের স্তূপ করা। তো যাই হোক, দেখে আমাদের মোটেই ভালো লাগেনি। সব দেখতে খুব একটা রঙগুলোও ভালো ছিল না, কোয়ালিটিও তেমন একটা ভালো ছিল না, আর সব কিছু কীরকম মুড়োনো ছিল, দেখে তো একদমই ভালো লাগছিল না। সেই জন্য আমি চলে এসেছি। আমি আর সোম ওদিক দিয়ে দেখে আসলাম। ওদিকে মৌসুমদা আর মেঘা যাচ্ছিল দেখতে, ওদেরও কিছু পছন্দ হয়নি আর আমারও কিছু পছন্দ হয়নি। তাই ভাবলাম চলো আমরা যাই ডায়মন্ড প্লাজায়। এখনও যেহেতু হাতে সময় আছে, তো চলো ডায়মন্ড প্লাজা। তো আমরা বেরিয়ে গিয়েছি সেন্ট্রাল থেকে ডায়মন্ড প্লাজার উদ্দেশ্যে, কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, জানো তো, প্রচণ্ড জ্যাম ছিল। তো চলো আমরা ডায়মন্ড প্লাজায় চলে এসেছি। আমরা ভেতরে ঢুকে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এটা আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছিলাম, থার্ড ফোর্থ তোমরা তো জানোই যারা এসেছো, এটা ওপরের ফ্লোর আছে। আমরা সেকেন্ড ফ্লোরে এসেছিলাম। এসে সোম টি শার্ট দেখছিল, আমি তো বললাম আমি পারফিউম নিয়েছি, তো পারফিউমগুলোও দেখছিল। তো দেখো আমি ঘুরে ঘুরে তো সবটাই দেখলাম। মৌসুমদাকেও একটা জ্যাকেট নিয়েছে, আর সোম একটা টি শার্ট নিল, ফুল স্লিভ টি শার্ট, আর একটা পারফিউম নিয়েছি। তো ওখানের পারফিউমগুলো তেমন একটা ভালো লাগছিল না, তাই এইখানটায় ল্যাকমির কাউন্টারে আসলাম। ল্যাকমির কাউন্টারে পারফিউমগুলো কিন্তু বেশ ভালো ছিল, সেই জন্য আমি দেখতে এসেছিলাম। তো এখান থেকে পারফিউম পছন্দ হয়েছে, আমি পারফিউমটা নিয়েছি। তো চলো এবার আমরা দেখি মৌসুমদা ওরা কোথায় গেল। ওরা প্যান্টালুন্সে গিয়েছিল, তো প্যান্টালুন্সে গিয়ে দেখি এই টপগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, মেয়েদের খুব সুন্দর সুন্দর জিনিসও আছে, আর রিজনেবল প্রাইসে আমাদের কাউন্টার করা হয়ে গেছে। এবার আমরা কিন্তু ক্যাশে করে যখন বেরোচ্ছি তখন কিন্তু ডায়মন্ড প্লাজা পুরো বন্ধ। তো যাই হোক, আমরা কেনাকাটা শপিং সব সেরে চলে এসেছি বাইরে এসেই ঠিক ডায়মন্ড প্লাজার সামনেই মোমোর দোকান থেকে আমরা খেয়ে নিলাম মোমো, স্টিম মোমো চিকেন। অসাধারণ খেতে ছিল, 6 পিস 50 টাকা নিয়েছিল, বেশ ভালো খেতে। তো আমরা এখান থেকে মোমো খেয়ে চলে আসলাম আমি নিয়াতে। ভাবলাম ডিনারটা সেরেই যাই, কারণ মৌসুমদা বললো ডিনারটা করেই যাই। তো আমরা এখানে বসে পড়েছি সবাই মিলে। দেখো আমি নিয়াতে, মেঘা, মৌসুমদা, আমি আর বাকি ভাইদা আর সোম। বাকি ভাইদা আসছে, আমরা একটু সেলফি মুডে সেলফি তুলে নিলাম। তার মধ্যে বাকি ভাইদা এসে তারপরে আমরা মেনু কার্ডে হাত দিলাম। দেখো আমরা অর্ডার করেছিলাম মালাই টিক্কা কাবাব আর হচ্ছে 3টে মাটন বিরিয়ানি। তো দেখো আমরা 3জন মাটন বিরিয়ানি খাচ্ছিলাম, আমি, সোম আর বাকি ভাইদা। আর মৌসুমদারা টিক্কা কাবাবটা খাচ্ছিল। তারপরে ওরা বিরিয়ানি 1 প্লেট 2জন শেয়ার করে খেয়েছে। তো খেয়ে দিয়ে চলে এসেছি আমরা বাইরে। এইবার আমাদের, তো দেখো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছি। তো বাড়ি ফিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে, তোমরা ততক্ষণের সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় 12টা।
তো আমরা চলে এসেছি বাড়ি, প্রায় 12:30টার সময় বাড়ি ঢুকলাম। ঢুকে করছি, তোমাদেরকে বললাম যে আমি বাড়ি গিয়ে তোমাদেরকে ভিডিও করব। তো আমরা তো খেয়ে দিয়েই আসছি, তো সেই জন্য এবার আমরা শোবো। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইভাবেই তোমরা পাশে থাকো। আর যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ছোট্ট ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। এইভাবে আমার পাশে থাকো এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। যারা যারা আমার পেজে নতুন এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর বড়দের অনেক প্রণাম। তারা এভাবেই আমার সাথে থাকো তোমরা, আর আমার পাশে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো সবাইকে গুড নাইট, টাটা। কাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি তো জানোই তোমরা, আমি তো ঘুরতে যাব বললাম তোমাদেরকে 3rd জুন। তো সেই সময় সেই দিন তোমাদের পুরোটাই আমি ডিটেলসে দেখাবো যে কোথায় কোথায় যাচ্ছি, কিসে যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি, কোথায় উঠছি, পুরো ফুল ট্যুর প্যাকেজটাই আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে গুড নাইট, টাটা।